নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, তোমরা দেখছো ডুয়ার্সের সঞ্জীব। তো এখন আমি আছি কোচবিহার চাপাতি বাগানে। এই হচ্ছে কোচবিহার চাপাতি বাগান। আর এই পাশের গাছগুলো পাতা ছাড়া হয়েছে, আর ও পাশেগুলো এখনও হয়নি, তাই বাগানটা এরকম দেখা যাচ্ছে। তো আজ একটা রবিবার, সকাল সকাল বেরিয়ে পড়লাম, যাচ্ছি মালসাই নদীর চরে। সেখানটায় আমাদের একটি দাদা বাবুদা মাছ ধরতে গেছে, তো আমাকে সে যেতে বলেছে। আমি দেখলাম হাতে কিছুক্ষণ সময় আছে, তো ফট করে ঘুরে আসা যাক সেখান থেকে। সঙ্গে কাকাও আছে, তো বাগানটা বেশ ভালো লাগছিল, তাই একটু দাঁড়ালাম। তো চলুন দেখা যাক বাবুদার আজ মাছ মারার কিছু দৃশ্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালসাই নদীর চর, আর এটা হচ্ছে 1.5 নম্বর স্পার। এখানটায় মালসাই নদীর চর দিয়ে তরমুজ গাছ লাগানো হয়েছে, আর এই 1.5 নম্বর স্পার দিয়ে যাতায়াত হয় ওপারের সাথে ওপারে মাথা ভাঙা। আর এখন জল কম আছে বলে এখানটায় নৌকা পারাপার নেই, এখন বাঁশের ব্রিজ করে দেওয়া হয়েছে। তবে যখন প্রচণ্ড জল থাকে তখন এখান দিয়ে নৌকা পারাপার করা হয়। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি বাঁশের ব্রিজের দিকে। তো ওপারে মাথা ভাঙা, খুব শর্টকাট এখান থেকে। বন্ধুরা, ঘাটে পয়সা দিয়ে আমরা এখন যাচ্ছি পার হতে। একটা বাইক আর 2জন মানুষের 40 টাকা নিল শুধু যাওয়ার জন্য। আসার সময় আরও 40 টাকা লাগবে ঠিক এই জায়গাটায় পার হতে। এখানটায় নৌকাগুলো আছে, দেখতে পাচ্ছেন। এই নৌকা করে যখন বর্ষা থাকে তখন এই নৌকায় পারাপার হয়, বড় বড় নৌকা সব। এখানটায় চলছে নৌকা মেরামতের কাজ। এগুলো রিপেয়ার হচ্ছে নাকি? ঠিক হবে না? এটার মধ্যে কত লোক উঠতে পারবে একসাথে? 100, মানে 8 টনের কাছাকাছি, 8 টন বা 7 টন। ছোট ছোট অনেক দ্বীপ আছে মাঝে মাঝে, এই যেটা দ্বীপ। ফাইনালি আমরা এবারে চলে এসেছি। ব্রিজটা পার হতে বেশ মজাই লাগছিল, খালি খেলছিল পুরা। তো আমরা এখানটায় সামনে ঠিক ফরেস্ট আছে, সেই ফরেস্টে যাবো। সেখানে বন্ধুরা, চরের মধ্যে দিয়ে বাঁশের মাচার মতন বানিয়ে ফেলে দেওয়া আছে, যার মধ্যে যাচ্ছি আমরা। না হলে বাইক পুরো ডেবে যাবে, এখানটায় চাকা পুরো রোল করবে। চারপাশটা পুরো ফাঁকা, ধুধু মাঠ। তো এখানটায় কোথাও বসে আছে আমাদের সেই বাবু ভাই। পুরো ফাঁকা মাঠের মধ্যে শুধু আমরাই, আর কেউ নেই। এপাশে হচ্ছে মালসাই নদী, আর এই পাশটা একদম পুরো চর। বন্ধুরা, দেখতে পাচ্ছেন পুরো মাছ মারার লাইন পড়েছে, একদম একের পর এক সিরিয়াল বসেই আছে। মাছ মারা যাদের অভ্যেস বা যাদের শখ, তাদের জন্য যেন একটা দারুণ জায়গা এটা। সামনে একটি ছোট্ট ব্রিজ বানিয়ে দেওয়া আছে, ব্রিজটা ভালো আছে কিনা তাও জানি না। আর আমরা যাচ্ছি ঠিক তার নিচ দিয়ে। এদিকে প্রচুর জমি, আবাদি জমি, সবাই আবাদ করছে। এই হচ্ছে ঘোড়ার গাড়ি, নৌকা করে বন্ধুরা মাল নিয়ে আসছে এখানটায়, আর এখান থেকে পার করে ওপারে নিয়ে যাচ্ছে। সামনে নৌকা আছে, ওপারে যে তরমুজ ক্ষেতগুলো লাগানো হয়েছে, তরমুজ, সেগুলোতে সার দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে এখান থেকে। বন্ধুরা, এই হচ্ছে এখানকার ফরেস্ট, একদম ফরেস্ট লাগোয়া। এখানে সবাই মাছ ধরছে। আমার জানা ছিল না, এখানটা আমি প্রথম এলাম। ওপারটা হচ্ছে মাথা ভাঙা রোড, ওপারটাকে হয়তো
পাহাড়ই বলে। এই হচ্ছে আমাদের বাবু ভাই, হাত দেখাচ্ছে। তো নামবো আমরা, যাবো বাবু ভাইয়ের সামনে। রাস্তা সব পাথর দিয়ে বোল্ডারের বাঁধ এটা। তো বাবুদার মাছ মারা দেখেছি ফটোতে, শুনেছি, তো আজ দেখবো সামনাসামনি বাবুদা কীভাবে মাছ মারে। তবে আজ শেওলা দিয়ে মাছ মারছে। বাবুদা জায়গাটা কিন্তু সুন্দর। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের বাবুদা ধরছে মাছ শেওলা দিয়ে। বাবুদার সরঞ্জাম এগুলো, এই হচ্ছে হেমুল, একটা হুইল, নেট আছে, অনেক কিছু নিয়ে বেরিয়েছে বাবুদা, বসছি আলাদা আলাদা। যাই হোক, কি বুঝলা? বাবুদা হাসছে আমাদের এই কাণ্ড কারখানা দেখে। অ্যাকচুয়ালি আমাদের তো দেখে অভ্যাস নেই এরকম, বাবুদা অভ্যস্ত। অনেকক্ষণ ধরে বসে আছি অপেক্ষায়, এটা বড় মাছ উঠবে, তাই ছোট মাছ যাওয়া আসছে সেগুলো তারা উঠাচ্ছে না, ছেড়ে দিচ্ছে, শুধু বড় মাছের অপেক্ষায় আছে শ্যাওলা দিয়ে। আরে ছোট মাছ ভাবলাম আগে কি করলো। বন্ধুরা, অবশেষে মনে হচ্ছে একটি মাছ বসিতে পেরেছে, তো সেটাই কাকা খেলিয়ে খেলে তোলার চেষ্টা করছে। চলুন দেখা যাক কি মাছ এই বসিতে ধরা দিয়েছে। তো সঙ্গে থাকছি কাকার, এখন কাকার পিছু নিয়েছি আমরা মাছটা কি মাছ তা দেখার জন্য। এইখানে গেলেই জল কম নাকি? জল আছে, থাকলে ওইখানে খেলতে আরাম হইবে। ও, মাছটা কোনোভাবেই ধরা দিতে যাচ্ছে না, মাছটা খেলাতে খেলাতে অনেক দূর নিয়ে চলে এসছে কাকা। তো এখানটায় আশা করা যাচ্ছে মাছটাকে তোলা যাবে ডাঙাতে। চলুন দেখা যাক কি হয়। এই যে দেখা গেছে, আয় রাই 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 রাই, ওই তো আইন নিলে ধরে দিও, যাক যাক যাক, আস্তে আস্তে একটু বড় আছে। হয়ে গেছে, বাটি টান বাটি টান বাটি টান, আস্তে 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 বাটি টান, আন আন আন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে, হয়েছে। ও মা, 1 কেজি হবে না? 1 কেজি উপরে দেয়। তো ফাইনালি বন্ধুরা দেখতে পেলাম একটি আয়ের, এখানকারই একটা লোকাল কাকা, সে মাছটা তুললো অনেকক্ষণ খেলিয়ে খেলিয়ে। তো এখন আমরা যে জন্য এসেছিলাম, বাবুদা এখনও পাইনি, বাবুদা চেষ্টা করে যাচ্ছে। তো কাকা যে মাছটা উঠলো সেটা 1 থেকে 1.5 কেজি ওজন মিনিমাম, 1 কেজি নিচে তো হবে না, উপরেই হবে। তো সার্থক হলো আমাদের দেখাটা যে এখানটায় মাছ ধরলো আয়ের। তো আমরা এখন বেরোবো, যদি বাবুদা কোনো মাছ ধরে নেয় তাহলে আমাকে সেই ফুটেজটা পাঠাবে, সেটা বলে দিয়েছে বাবুদা। তো আমরা এখন ফিরছি বাড়ির দিকে, কাকাও যাবে বাড়িতে, দুপুর হয়ে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে। তো ফিরবো বাড়ির দিকে, এখান থেকে বাড়ি বেশি একটা দূর না, 7 থেকে 8 কিলোমিটার রাস্তা। তো দেখা হচ্ছে
পরে নতুন একটি জায়গায় নতুন একটি ভিডিও নিয়ে সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিন, আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দিন।